আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজ আমি আবারও আসলাম আর একটা মাস্ক নিয়ে। আমি এর আগে বেশ কিছু মাস্ক দেখিয়েছি যেটা সহজেই তৈরি করা যায়। আমি আর একটা আজকে দেখাবো যেটা আরও ইজিতে তৈরি করা যায়। ঘরে আমাদের সাধারণত নতুন মোজা থাকেই, এখান থেকেই তৈরি করতে পারবেন এই মাস্ক। তো আমরা বের হওয়ার আগে অনেক সময় দেখি যে আমার হয়তো প্রয়োজনীয় জিনিসগুলো আছে কিনা দেখে নিই। যেহেতু একটা নতুন জিনিস অ্যাড হয়েছে সেটা হচ্ছে মাস্ক। আমরা এখন মাস্ক ছাড়া বের হতেই পারবো না সামনের দিনগুলোতে। সেক্ষেত্রে অনেক সময় ঘরে না থাকলে আমরা খুব দ্রুত এই মাস্কটা তৈরি করে নিতে পারবো। তো মাত্র 2 মিনিট সময় লাগবে এই মাস্কটা তৈরি করতে। একটা মোজা দিয়ে এই মাস্কটা আপনি তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতেই থাকুন আমার এই মাস্কটা।